ওয়েলকাম টু রেসিপি হাউস। আজ আমি বানাবো ডিম সর্ষে। ডিম সর্ষে বানাবার জন্য প্রথমে আমি 5টা ডিম সিদ্ধ করে চুলে নিয়েছি। এবার ডিমগুলিকে একটি ছুরির সাহায্যে কেটে দুভাগে ভাগ করে নেব, যেভাবে আমি কেটে নিয়েছি। দেখুন ডিমগুলি কাটা হয়ে গিয়েছে। এবার ডিমগুলিকে নুন আর হলুদ মাখিয়ে নেব। ডিমগুলির গায়ে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এবার ডিম সর্ষেটি বানাবার জন্য একটি কড়া নিয়ে নেব। কড়া গরম হলে তাতে দিয়ে দেব 25 থেকে 30 গ্রাম সর্ষের তেল। তেল গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা ডিমগুলি একে একে দিয়ে দেব। ডিমগুলির এক পিঠ ভাজা হয়ে এলে উল্টে অপর পিঠটিকেও ভেজে নিতে হবে। ডিমগুলি ভাজা হয়ে গিয়েছে, এবার ডিমগুলিকে তুলে নেব। এবার ডিম ভাজার তেলেই দিয়ে দেব সামান্য কালো জিরে। কালো জিরেগুলি হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষেটিকে বাটার সময় আমি এতে 2টি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এরপর এতে একে একে দিয়ে দেব হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হলুদটিকে সর্ষে বাটার সাথে নেড়ে নিতে হবে। এরপর এতে দিয়ে দেবো 4টি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, তারই সাথে দিয়ে দেবো 200 ml জল। জল দেওয়ার পর একবার ভালো করে নেড়ে নিতে হবে। এরপর গ্রেভিটি ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলি দিয়ে দেব। ডিমগুলিকে সর্ষে বাটার সাথে 5 থেকে 7 মিনিট উল্টে পাল্টে ফুটিয়ে নেব। 5 থেকে 7 মিনিট ফোটার পর অবশেষে এতে ছড়িয়ে দেব কাঁচা সর্ষের তেল। তেল দেওয়ার পর ডিম সর্ষের তরকারিটিকে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। এবার আমাদের ডিম সর্ষের তরকারিটি গরম গরম পরিবেশনের জন্য একদম রেডি। যদি আমাদের রান্না আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এই রকম আরও সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল রেসিপি হাউসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।